আরে আরে মোটা তো এখানে ঘুমাচ্ছে, মোটা তরমুজটা আমি খেয়ে নেবো, তরমুজটা আমি খেয়ে কালুয়াকে ফাঁসিয়ে দেবো, সবগুলো তরমুজ খেয়ে নেবো, তরমুজগুলো খেতে অনেক মজা। আরে আরে মোটার হাতে এই হ্যান্ড গ্লাভস গুলো আমি নিয়ে নেবো, নিয়ে তো আমি কালুয়ার কাছে রেখে দেবো। আজকে তো কালুয়ার খবর আছে, মোটা ভাই তো ওকে অনেক ধুলাই দেবে। আর এই তরমুজের খোলাগুলো আমি এমন ভাবে রাখবো যাতে মোটা দেখেই বুঝতে পারে এটা কালুয়া খেয়েছে। আর এই মোটার হ্যান্ড গ্লাভসটা এখন কালুয়ার হাতের এখানে রেখে দেবো, তারপরে আমি এখান থেকে পালিয়ে যাব, আজকে কালুয়ার খবর আছে। আরে আরে আমার তরমুজটা কোথায় গেল? নিশ্চয়ই কেউ খেয়ে নিয়েছে। আরে এখানে দেখছি তরমুজের খোলা পড়ে আছে, এরপরে কি হবে সেটা দেখলে তুমি আস্তে আস্তে শেষ হয়ে যাবে। তার আগে তুমি যদি তোমার মাকে সত্যি ভালোবাসো তাহলে ভিডিওটা লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। আরে এই তো একটা তরমুজের খোলা পড়ে আছে। আরে এই কালুয়ার পাশেও দেখছি একটা তরমুজের খোলা পড়ে আছে, তার মানে আমার তরমুজটা কালুয়াই খেয়েছে। আরে এই কালুয়া, এই হ্যাঁ কি হয়েছে? এই আমার তরমুজ আর গ্লাভসটা তুই নিয়ে এসেছিস, চল আমার সাথে।